হ্যালো ইউটিউব, কেমন আছেন সবাই? ভারত মিয়ানমারকে সাবমেরিন দেওয়ার পর তাদের কাছে ভারতীয় বিমান বাহিনী দুটি পুরাতন অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার বিমান বিক্রি করবে। উক্ত বিমানগুলির মডেল সাবেক সোভিয়েত ইউনিয়নের 60-এর দশকে তৈরি মডেল IL-38, যা অবসরে দিবে ভারত, তাই সেগুলোকে মিয়ানমারে সরবরাহ করবে। তবে ভারত সেইগুলো রাশিয়া থেকে আপগ্রেড করে মায়ানমারকে সরবরাহ করবে। আপগ্রেড করলে উক্ত বিমানগুলি 8 বা 10 বছর চলবে। উক্ত বিমানগুলি ভারতে 48 বছর ইউজ করেছে। এতে 2টি অ্যান্টিশিপ মিসাইল, 2টি টর্পেডো ও কয়েকটি ডেপথ চার্জ বহন করতে পারে। তবে বিমানগুলি তৈরির পর আজ অবধি কোনো সাবমেরিন ডিটেক্ট করতে পারেনি, হয়তো এমন পরিস্থিতিতেই পড়েনি। তবে জিনিসগুলো অনেক পুরাতন হলে মায়ানমার অ্যান্টি সাবমেরিন অস্ত্র হাতে পাবে। অর্থাৎ পুরাতন হলেও একটা ভালো অ্যান্টি সাবমেরিন অস্ত্র মায়ানমার হাতে পাচ্ছে। বলা যায় যে অনেকটা AW59-এর একটা কাউন্টার ভার্সন ইন্ডিয়া তাদেরকে দিয়ে দিল। সো আসলে প্রশ্ন থেকেই যায় যে ভারত কি আসলেও বাংলাদেশের বন্ধু? আর সামরিক ব্যবসা হতেই পারে। আমরা এরকমও বলতে পারি যে ভারত আর মায়ানমারের বন্ধুত্ব অনেক বেশি, বিশেষ করে অনেক ভালোবাসা তাদের ভিতরে।